আজকে আমরা নতুন আরেকটি ভোকাবুলারি শিখব, দ্যাট ইজ স্নিজ। আমি হাঁচি দিয়েছি, আই হ্যাভ স্নিজড। ওকে, আমি হাঁচি দিয়েছি, সে হাঁচি দিয়েছে, হি হ্যাজ স্নিজড। আমি হাঁচি দেইনি, আই ডিডন্ট স্নিজ। আমি কি হাঁচি দিয়েছি, হ্যাভ আই স্নিজড। আমি কি হাঁচি দেই, ডু আই স্নিজ। জাস্ট এরকম কিন্তু আপনি খুব সুন্দরভাবে স্নিজ এই ভোকাবুলারি দিয়ে সুন্দর সুন্দর বাক্য তৈরি করতে পারবেন এবং সুন্দরভাবে স্মার্টলি কথা বলতে পারবেন। সো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে অন্যদেরকে এইগুলো শেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।